সকলকে জানাই স্বাগত। মেড মার্কেটিং আপনাদের সামনে নিয়ে এসছে একটি দারুণ মেডিসিন, সেটা হলো এমকফ এলএস সিরাপ, যা সর্দি কাশি থেকে আপনাদের মুক্তি দেবে। এই সিরাপে আছে অ্যামব্রক্সল, লিভোসালবুটামল, গুয়াফেনিসিন, যা আপনাদের বুকের ভিতর থেকে কফ টেনে বের করে নিয়ে আসবে, শ্বাসকষ্ট থেকে মুক্তি দেবে। অর্থাৎ সর্দি কাশি থেকে মুক্তি পাওয়ার একমাত্র ভালো সিরাপ হলো এমকফ এলএস সিরাপ।